সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে কৃষি বাংলার নিয়মিত পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি নয়ন আহমেদ। আজ 17 এপ্রিল 2022। আজকে আমরা চলে এসেছি ইরফান ডেয়ারি ফার্ম। এই ফার্মের অবস্থান পাবনা জেলায় ঈশ্বরদী থানা, একদম অরণখোলা হাটের পাশে এই খামারটি অবস্থিত। তো এখান থেকে মূলত বকনা বাচ্চা বিক্রি করা হয়। এই খামারের বেশ কিছু প্রতিবেদন এর আগেও আপনাদেরকে দেখিয়েছি। তো এই খামারটি পরিচালনা করতেছেন আমাদের শাকিল মামা। তো এবারে এসে এখানে দেখতে পারলাম খুবই সুন্দর সুন্দর হাই কোয়ালিটি হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা কালেকশন করেছে। তো আজকের পর্বে এই বকনাগুলোই দেখাবো, আর এগুলো কী দাম হলে এখান থেকে বিক্রি করবে সেই সব বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আশা করছি পুরো আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। মামা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম মামা। কেমন আছেন মামা? আলহামদুলিল্লাহ, তোমরা কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রমজান মাস, ব্যবসা বাণিজ্য এখন কেমন চলছে আপনাদের? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খারাপ দিলেও আল্লাহকে শুকরিয়া জানাতে হবে, ভালো দিলেও শুকরিয়া জানাতে হবে। আচ্ছা, বেচা কিনা কি আগের তুলনায় এখন কি কম নাকি? বেচা কিনা আগের তুলনায় একটু কম, ঠিক আছে। রমজান মাসে আসলে রোজা থেকে মানুষ অনেক কিছু করতেও চায় না, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এই জন্য একটু কম, তারপরেও আছে যতটুকু আছে আলহামদুলিল্লাহ। আর বাজারটা আগের তুলনায় কেমন এখন? বাজারটা রমজান মাস পরে যে বাজারটা ছিল, ঠিক আছে, এটা চাইতে আজকে বেশ 2-4 দিন হচ্ছে বাজারটা একটুখানি টান হয়েছে, মানে বেশি হালকা বেশি। আচ্ছা আচ্ছা, তারপরে কম আছে, খারাপ না, ঠিক আছে। রমজান মাসের আগে যে বাজারটা ছিল তার থেকে একটু কম আছে এখন কিছুটা? হ্যাঁ, কিছুটা কম আছে, কেনার মতো অনেকটা ভালো আছে। আচ্ছা, তো আপনার তো আমরা নিয়মিত প্রোগ্রাম করতেছি, আমার রেগুলার যে দর্শকগুলো রয়েছে সবাই আপনাকে চেনে, তারপরেও অনেক নতুন ভাইয়েরা এই ভিডিওটা দেখতে পারে, তাদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিয়ে শুরু করবেন। আমার পরিচয়, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে। আমার নাম মোহাম্মদ লোকমান হোসেন শাকিল। আচ্ছা, আর এই ফার্মের নাম ইরফান ডেয়ারি ফার্ম। এই ফার্মটা আমি পরিচালনা করে থাকি। আচ্ছা, এবারের পর্বে কয়টা গরু দেখাবেন আমার দর্শকদের? মামা, এবারকার পর্বে আমি 8টা হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবো। 8টাই A+ ক্যাটাগরির বাচ্চা। আসল কথা আছে, আমার হচ্ছে ফিনান্সিয়াল অবস্থা কম, ঠিক আছে, টাকাটা কম। তো আসলে আমি 8-10টা বাচ্চা কিনে একটু ভালো দেখে কেনার চেষ্টা করি, কারণ 50টা কিনলে ওখানকার 2-4-5টা বাচ্চা কিন্তু হচ্ছে খারাপ বের হলে প্রবলেম নেই, কিন্তু আমার টাকাই কম। আমি যদি খারাপ জিনিস কিনে নাকি তাহলে তো সমস্যা। ভালো জিনিস কিনে নিয়ে আসি, হয়তো 2 টাকা বেশি দিয়ে কিনলে 2 টাকা বেশি বেচবো। দেখে শুনে বাছাই করে করে ক্রয় করেন এগুলো ক্রয় করি আমি। আচ্ছা, তো চলেন আমরা কথা বাড়াবো না, গরুগুলো দর্শকদের দেখাই। আচ্ছা, শুরুতে 1 নম্বরে মামা খুবই সুন্দর একটা বাচ্চা রেখেছেন, এটার বর্ণনাটা যদি আমার দর্শকদের একটু জানান। A+ ক্যাটাগরির একটা হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, খুবই ভালো। আসলে আমার সাথে দর্শক ভাইরা দেখলেই ভালো বুঝতে পারবে, চিনতে পারবে, ঠিক আছে। তারা আসলে অনেক প্রোগ্রাম দেখে, অনেক কিছু দেখে, হ্যাঁ দেখে, মানে খুবই একটা ভালো একটা শেপের বাচ্চা। কানটা 1 মুঠের মধ্যে করা যায়। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা হচ্ছে মাথাটা ছোট আছে, লেজটা কত ছোট দেখা আগে, লেজটাও হাঁটুর উপরেই রয়েছে, মাথাটা কত সুন্দর একটা চারি, ঠিক আছে। আচ্ছা, অনেক ভালো। পোলানগুলো একটু দর্শক ভাইদের দেখাতে। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন চলছে এখন? এই বাচ্চাটার বয়স হচ্ছে 6 মাস প্লাস আছে। 6 মাস প্লাস বয়স আছে। সম্পূর্ণ খাওয়ার দাওয়ার ধরছে? হ্যাঁ, একদম সুস্থ বাচ্চা। আচ্ছা, মনে খায় না। এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাইয়ের দেখে শুনে ভালো লাগে, কেমন দাম রাখছেন এটার? এটার চাওয়া দাম হচ্ছে 51,500 টাকা। 51,500 টাকা চাওয়া দাম। আচ্ছা, দরদামের সুযোগ আছে তো নাকি? দরদামের সুযোগ আছে আল্লাহর রহমতে, কিন্তু হালকা আমি সম্মানী করার মতো দাম চাইবো। এই যে বললাম, গত প্রোগ্রামটা বলছি যে আসলে এখানে দাম বেশি বললেও সমস্যা আছে, দাম কম বললে সমস্যা আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, সামঞ্জস্যের মধ্যে দামও চাইতে হবে, বিক্রি করতে হবে। আচ্ছা, আপনার 51,000 টাকা দাম চাচ্ছেন, এর মাঝেও কিছুটা অনার করে দেবেন আমার দর্শকদের? অনার করে দেবেন ইনশাআল্লাহ। আচ্ছা, তারপরে দ্বিতীয় নম্বরে আরেকটা বাচ্চা রেখেছেন মামা, এটা কোন জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব ভালো একটা গ্রোথের একটা বাচ্চা, ঠিক আছে। এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। পশমটা লোমটা অনেক বড় বড়, মাথাটা ছোট, কানটাও ছোট আছে। আচ্ছা, ডাবল বডির একটা যাকে বলেন আপনার হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান। এই গরুটার বয়স কেমন চলছে এখন? এই বাচ্চাটার বয়স আছে 7 মাস। 7 মাস বয়স আছে? হ্যাঁ, 7 মাস বয়স। আচ্ছা, এই বাচ্চাটা আমরা এই সাইড থেকে একটু দর্শকদের দেখাই, চলেন। হ্যাঁ, এই সাইডে দর্শক। আচ্ছা, এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাইয়ের দেখে শুনে পছন্দ হয়, কেমন দাম রাখছেন এটার? এটার দাম চাচ্ছে 51,000 টাকা। 51,000 টাকা এটার দাম রাখছেন, দরদাম করে নিতে পারবে আপনার কাছ থেকে। নিতে পারবে। আচ্ছা, তারপরে সিরিয়ালের 3 নম্বরে আরেকটা সুন্দর করে বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, সাদা কালো রঙের। এটা কোন জাতের বাচ্চা? এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব কালারফুল একটা বাচ্চা। আর এই গরুর এই বাচ্চাটার শেপটা সুন্দর, ঠিক আছে। আচ্ছা, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, লেঞ্জাটা একটু উঁচা করে রাখে, মাথার এখানে হচ্ছে উঁচা আছে শেপটা। এই প্যাটার্নটাও ভালো, লেভেলটা ভালো আছে। আচ্ছা আচ্ছা, ডাউন আছে, মানে এটা ডাউন আছে, চামচুচাগুলো খুবই পাতলা। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন চলছে? এল বডির অলরেডি প্যাটার্ন হয়ে গেছে। এই বাচ্চাটার বয়স হচ্ছে 7.5 মাস। 7.5 মাস, একটা এল প্যাটার্নের গরু। হ্যাঁ, এল প্যাটার্নের একটা বাচ্চা। আচ্ছা আচ্ছা, মাথাটা দেখো, ছোট ছোট মাথা, শেপটা ভালো আছে, কানটা ছোট আছে, ঠিক আছে। একটু দেখা ওলান পালানো আমরা দর্শক দেখতে পাচ্ছি, সুন্দর আছে, খুবই সুন্দর ওলান পালান। আসলে ওলান পালান যা আছে এটা কিন্তু পারফেক্ট। এর বেশি হয়ে গেলে কিন্তু এটা আবার ক্রস ব্রিডের ভিতরে পড়ে যাবে, কারণ একটা হলস্টাইন ফ্রিজিয়ান, পিওর হলস্টাইন ফ্রিজিয়ানের খুব বেশি একটা ওলান পালান থাকে না, শুধু বাটগুলা ক্লিয়ারেন্স আছে কিনা, ঠিক আছে, ভালো 4টা বাট আছে কিনা, এটাই শুধু বোঝানোর জন্য। আচ্ছা আচ্ছা, তো এই 3 নম্বর গরুটা যদি আমার কোনো দর্শক ভাইয়ের দেখে শুনে পছন্দ হয়, কেমন দাম রাখছেন এটার? এটার দাম চাচ্ছে 54,000 টাকা। এটা 54,000 টাকা আপনি দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে দর্শকরা। দরদাম করে। আচ্ছা, তারপরে সিরিয়ালের 4 নম্বরে আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ, এটাও হচ্ছে ডাবল বডির এ প্লাস ক্যাটাগরির একটা বাচ্চা, ঠিক আছে। আচ্ছা, এটা ভালো, এবং এই বাচ্চাটার একটা ভালো একটা লক্ষণ আছে, সেটা হচ্ছে 4টা ঠ্যাং দেখান। আচ্ছা, আমার অনেক দর্শক ভাই জানতে চায় আসলে ডাবল বডি বলতে কি বুঝান আপনারা, বা কি বুঝবে আমার দর্শকরা? মানুষ চিকন আর মোটা আছে না, হ্যাঁ, একটা মোটা মানুষকে কি ও কিন্তু হচ্ছে 2-3টা মানুষকে কিন্তু একাই কিন্তু হচ্ছে করে দিতে পারবে, অবশ্যই অবশ্যই, ও সে মানে শক্তিটা আছে। হ্যাঁ, তো এই গরুটার ডাবল বডি বলতে বোঝাচ্ছি যে আপনার শরীরটার এখান থেকে, প্যাটার্ন এখান থেকে দেখেন শেপটা কতটা ভালো, ঠিক আছে, মোটা গাটা। আচ্ছা আচ্ছা, একটা গাভীর যখন হচ্ছে বড় হবে, ঠিক আছে, বড় হলে ওর কিন্তু একটা ব্যালেন্স ধরে রাখার মতো কিন্তু একটা সামর্থ্য থাকা লাগবে, সেটা কিন্তু এটার আছে। 4টা ঠ্যাং দেখেন কত মোটা, হ্যাঁ, মানে দেখলে আসলে বুঝতে পারবে দর্শক ভাইরা যেটা আসলে ডাবল বডি কেন বলতেছি, একটা চিকন একটা মোটা। আচ্ছা আচ্ছা, এই যে পিছের দাঁড়াটা অনেক চওড়া থাকবে, অনেক চওড়া থাকে, এই শেপটা অনেক চওড়া থাকে। এই গরুটার বয়স কেমন চলছে এখন? এর বয়সটা হচ্ছে 7.5 মাস আছে। 7.5 মাসের মতো বয়স আছে? আচ্ছা, এটাও সম্পূর্ণ সুস্থ সবল একটা বাচ্চা? হ্যাঁ, একদম সুস্থ সবল বাচ্চা। আচ্ছা, এটা উলান পালানটা আমরা দর্শকদের দেখাই দেই। দেখেন দর্শক ভাই, সাদা বাট আছে, 4টা বাট আছে সাদা। আচ্ছা, এটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, কেমন দাম রাখছেন এটার? এটার দাম 54,000 টাকা। এটাও 54,000 টাকা আপনি দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে দর্শকরা? হ্যাঁ, দরদাম করে নিতে পারবে। আচ্ছা, এটা গেল সিরিয়ালের 4 নম্বর গরু। তারপরে এই পাশে 5 নম্বরে আরেকটা সুন্দর করে বাচ্চা দেখতে পাচ্ছি মামা আমরা। এটা কোন জাতের গরু? এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হচ্ছে ডাবল বডির এ প্লাস ক্যাটাগরির একটা বাচ্চা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এর মাথাটা দেখলেই বুঝতে পারবে দর্শক ভাইরা, আসলে এই বাচ্চাটা মুন্ডি বলবো না, কিন্তু মুন্ডির ক্যাটালগ আছে এর মধ্যে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আর চামচুচাটাগুলো পাতলা আছে, হ্যাঁ, লেজটাও ছোট, মাজাটা দেখলে আসলে বুঝতে পারবে। একটা আদর্শ গাভীর আসলে বৈশিষ্ট্যের প্রধান লক্ষণই কিন্তু তার মাজাটা থাকতে হবে। দুধ ভালো পাইতে হলে মাজা অবশ্যই ইম্পর্টেন্ট, চওড়া হতে হবে মাজাটা। উলানপালান দেখো, খুব বড় বড় বাচ্চা একটা আছে, খুব সুন্দর বাচ্চাটা, খুবই সুন্দর। আচ্ছা, এটার বয়সটা কেমন বললেন? এটার বয়স আছে 9 মাস। 9 মাস বয়স আছে? হ্যাঁ, 9 মাস। আচ্ছা, 9 মাসের বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, কেমন দাম রাখছেন এটার? এটার দাম চাচ্ছে 62,500 টাকা। 62,500 টাকা এটার দাম রাখছেন, 9 মাসের একটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, আপনার সাথে দরদাম করে নিতে পারবে? দরদাম করে নিতে পারবে। তারপরে এই পাশে সিরিয়ালের 6 নম্বরে আরেকটা সুন্দর করে গরু দেখতে পাচ্ছি আমরা। এটা কোন জাতের গরু? এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এই বাচ্চাটাও খুবই সুন্দর, কানটা দেখো একদম পান পাতা, ছোট্ট কানের মতো, একদম ছোট। ছাগলের কানও সাথে বড় হয়, মানে দেশি ছাগলের কানগুলো ছোট, দর্শক দেখতে পাচ্ছেন, মাথাটা ছোট আছে, কামচুদাগুলো খুবই পাতলা, হ্যাঁ, লেজটাও মোটামুটি ইনশাআল্লাহ হাঁটুর উপরে আছে,
আচ্ছা, বয়সটা কেমন চলছে মামা এটা? এটার বয়স 9 মাস আছে। 9 মাস বয়স আছে। আচ্ছা, আমরা ওলান পালানটা একটু দর্শকদের দেখাই। একটা বাট খুব সুন্দর আছে, খুব সুন্দর একটা বাট। আচ্ছা, এই সাইড থেকে একটু দর্শকদের দেখাই দেই আমরা এই বাচ্চাটা। আচ্ছা, এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাইয়ের দেখে শুনে পছন্দ হয়, কেমন দাম রাখবেন এটার? এটার দাম হচ্ছে 61। এটা 61,000 টাকা আপনি দাম চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে বিক্রি হবে। আচ্ছা, তাতে আর কত মাস লালন পালন করতে হবে এগুলো কনসেপ্টে আসতে? এগুলো কনসেপ্ট আসতে এখনো মোটামুটি 6 মান্থ, 6 মাস। 6 মাসের মতো লালন পালন করলে এগুলো হিটে আসবে। নার্সিং করতে পারে, মানে আসলে নিজের সন্তানের মতো যদি একে যদি সেভাবে লালন পালন করতে পারে, তাহলে আশা করা যায় আল্লাহর রহমতে 5 মাস প্লাস থেকে ও হচ্ছে একটা রেজাল্ট পাবে। 5 মাসের মধ্যেই এটা রেজাল্ট পাওয়া যাবে। আচ্ছা, তারপরে এই পাশে সেলের 7 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি মামা, এটা কোন জাতের গরু? এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ানে আসলে আমি বুঝি যেটা জেনুইন প্রিন্ট যাকে বলে, সেটা জেনুইন প্রিন্ট। ঠিক আছে। আচ্ছা আচ্ছা, খুবই ভালো একটা দর্শনদারি একটা বাচ্চা। হ্যাঁ, মাথাটা খুব সুন্দর আছে, কানটা দেখো ছোট, মাথাটা এখনো আমার কোনো একটা বাচ্চা শিং কিন্তু গজায় না, শিং কিন্তু নাই। ঠিক আছে। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার? এটার বয়স 9.5 মাস আছে। 9.5 মাস বয়স চলছে। আচ্ছা, ওলান পালানটা আমি দর্শকদের দেখাই দিই, চলে। বাঘগুলো অনেক অনেক বড় বড় বাঘ, মোটা মোটা বাঘ। আচ্ছা আচ্ছা, এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাইয়ের দেখে শুনে পছন্দ হয়, কেমন দাম রাখছেন মামা এটার? এটার দাম চাচ্ছে 58,000 টাকা। 58,000 টাকা এটার দাম চাচ্ছেন, দর দাম করে দর্শকরা নিতে পারবে? নিতে পারবে, অবশ্যই নিতে পারবে। আচ্ছা, তারপরে এই পাশে সিরিয়ালের একদম লাস্টে 8 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি মামা, সবচাইতে দর্শনধারী একটা বাচ্চা। এই ফার্স্ট নাম্বারটা, লাস্ট নাম্বারটা খুব দর্শনধারী বাচ্চাটা, এই দুটো বাচ্চা। আচ্ছা আচ্ছা, এর ঠোঁটটা কত সুন্দর গোলাপি আছে। হ্যাঁ, আর এই গাভীটা অনেক বড় একটা গাভী হবে, অনেক বড়। এখনই দেখো হাত পা কত লম্বা লম্বা, হাত পা গুলা অন্য অন্য বাচ্চার তুলনায় এটা অনেক হাইটটা ভালো। ভালো আছে। আচ্ছা আচ্ছা, তো এটার ওলান পালানটা আমরা একটু দর্শকদের দেখাই দিই। আসলে যে গরুগুলো একটু চাঞ্চল্য বেশি, তো একটু লাভ চাপ বেশি পারে। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন আছে? এই বাচ্চাটার বয়স 9.5 মাস। 9.5 মাস বয়স আছে। আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল একটা বাচ্চা নাকি? সুস্থ সবল, আল্লাহর রহমতে বাচ্চা। কেমন দাম রাখছেন এটার? এটার চাওয়া দাম হচ্ছে 64,500 টাকা। 64,500 টাকা এটা চাওয়া দাম। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে আপনার কাছ থেকে ইনশাআল্লাহ। আচ্ছা, আজকের কালেকশনে যে 8টা বাচ্চা রাখছি, হ্যাঁ, কোনো ভাই যদি 8টা বাচ্চা যদি নিয়ে মানে তার ফার্ম স্টার্ট করতে চায়, বা হচ্ছে ফার্মের জন্য দীর্ঘ পরিকল্পনা অনুযায়ী যদি গাভী বানাইতে চায়, আমি মনে করি খুব ভালো একটা ব্যাকফিট পাবে উনি এখান থেকে। আসলে দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে বাচ্চাগুলো 8টা বাচ্চা রাখছি এ প্লাস ক্যাটাগরির, একদম জাতমান দিক থেকে খুবই ভালো পার্সেন্টেজ আছে বাচ্চাগুলোর। আচ্ছা, আমার সাথে দর্শক ভাইরা বেশি বোঝে। আর একটা কথা বলি, প্রথমে একটা কথা বলছিলাম, আসলে আমার টাকায় কম, তা আমি যদি 8টার মধ্যে যদি 2টি খারাপ আনি, তাহলে যদি 2টা বিক্রি না হয়, ওইটাতে কিন্তু আমার থেকে যাওয়া, আমি পরবর্তীতে কিন্তু 2টা মাইনাস হয়ে যাবে আমার টাকা দিয়ে কিনতে। আসলে আমার টাকা কম, আমি যদি 5টাও কিনি তো আমাকে দেখে শুনে বাছাই করে বাছাইকৃত গরু কিন্তু কিনতে হচ্ছে। আচ্ছা আচ্ছা, যেগুলো কিনতেছেন আল্লাহর রহমতে সবই বিক্রি হয়ে যাচ্ছে। হ্যাঁ, ইনশাআল্লাহ। হয়তো তোমার মাধ্যমে আমি দেখাচ্ছি আমার গত প্রোগ্রামের কোনো গরু নাই কিন্তু এখানে, একদম নিউ কালেকশন যাকে বলে। ঠিক আছে, একদম নতুন কালেকশন করেছেন আবার পরবর্তীতে। নতুন কালেকশন। আর একটা কথা বলি দর্শক ভাইদের, আমি গত আগের প্রোগ্রামে একটা ভাইয়ের সাথে আমার পরিচয় হয়, সম্পর্ক হয়। উনি ঢাকা, ওনার বাসা। ঠিক আছে, নাম হচ্ছে রানা। আচ্ছা আচ্ছা, তো ওনার সাথে আমার একটা ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়ে গেছে। ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তো আসলে কার মনের ভিতরে কি আছে এটা কেউ কিন্তু জানে না। ঠিক আছে, আমার মধ্যে কি আছে সেও জানে না, তার মধ্যে কি আছে সেটাও জানে না। কিন্তু যতটুকু তার সাথে আমি মিশছি, যতটুকু 1 মিনিট হোক আর 1 ঘন্টা হোক, যতটুকু মিশছি, কথা বলছি, তো আসলে এই সেক্টরের মধ্যে এইরকম মানুষের খুবই দরকার। আমি মনে করি এইসব মানুষের খুবই দরকার। ঠিক আছে। সেও যদি মনে করে যে আসলে গরু সেক্টরের মধ্যে তো প্রতারণার অভাব নেই, ঠিক আছে, তার মতো যদি একটা মানুষ যদি থাকতো, আসলে তার মনোভাবটা আমি প্রকাশ করতে পারবো না, আমার মনোভাবটা তার জন্য প্রকাশ করতেছি। আসলে এই সেক্টরের মধ্যে এইরকম মানুষের খুবই দরকার। ঠিক আছে, মনের দিক থেকে অন্তত। আচ্ছা আচ্ছা, তো আশা করি আসলে আপনারা যেখান থেকে কিনুন, ঠিক আছে, অন্তত সবকিছু যাচাই বাছাই করে, টাকা দিয়ে যেহেতু জিনিস কিনবেন দেখে শুনেই কিনেন, নিজ দায়িত্বে জাতমান বুঝে কিনেন, তাহলে প্রতারণার হাত থেকে অন্তত রেহাই পাবেন। আচ্ছা আচ্ছা, অনেক দর্শক ভাই রয়েছে যারা জাতমান সম্পর্কে ধারণাই নেই। অনেকে বলে যে ভাই আপনার পছন্দে একটা গরু দেন, সেই ধরনের আসলে সেইভাবে না কেনাটাই বেটার। না কেনাটাই বেটার।
আমি অনেক দর্শক ভাইয়ের আসলে যারা কিনবে না কিন্তু আমার সাথে দীর্ঘ সময় কথা বলে, লং টাইম কথা বলে, জানার চেষ্টা করে, আমি 100% চেষ্টা করি তাদেরকে সময় দেওয়ার জন্য। অনেক দর্শক ভাই আমার সামনে বলে যে ভাই অনেক মানুষ আছে ফোন দিলে মানে একটুখানি কথা বলতে যখন বুঝে যায় আমি গরু কিনবো না তখনই ফোন লাইন কেটে দেয়, সময় দিতে চায় না। ঠিক আছে, আসলে এটা ঠিক না। মানুষের জানার আমাদের মাধ্যমে কিন্তু সে জানতেছে, শিখতেছে, ঠিক আছে, বুঝতেছে। তো আসলে আমাদেরকেও তাদেরকে প্রায়োরিটি দেওয়া উচিত, সম্মান দেওয়া উচিত এবং সময়টা দেওয়া উচিত। তারা এখান থেকে শিখুক, এখান থেকে শিখে যদি কিছু করতে পারে। আসলে তার একটা কথা বলি, মাননীয় প্রধানমন্ত্রী বলছিল যে আসলে গভর্নমেন্টের চাকরি কি হয়েছে, এখানে সবাই পিছনে ঘুরে, তো এই পিছে না ঘুরে ঘুরে নিজে কিছু করো, নিজে কিছু করো, স্বাবলম্বীর দিকে আগাও এবং 5 জনকে আরও তোমার দিকে অগ্রসর করো। তা আসলে কথাটা রাইট, আমি অ্যাবসলিউটলি রাইট বলবো এবং স্যালুট জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে যে আসলে নিজে কিছু করার অ্যাবিলিটিটা, মন মানসিকতাটা তৈরি করতে হবে। ইনশাআল্লাহ সে সাফল্য অর্জন করবে। আমার যে দর্শক ভাইয়েরা এই গরুগুলো আপনার কাছ থেকে নিতে চাইবে, জি, যারা যোগাযোগ করবে, যোগাযোগের মাধ্যমটা যদি একটু বলতেন আমাদের। আমার যোগাযোগ মোবাইল নাম্বারটা স্ক্রিনে যেটা দেওয়া থাকবে ওটাতে ফোন করলে ইনশাল্লাহ যে লোকেশনে উনি থাকবে না কেন আমি ওখান থেকে আমার লোকেশনে নিয়ে আসতে পারবো আশা করি। তো তারপর নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, আমার নাম্বার হচ্ছে 01780712825, এটা আমার ইমো নাম্বার। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে? ইনশাল্লাহ পাবে। আচ্ছা ঠিক আছে মামা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।